হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল জয়নিস ব্লগ। নতুন একটা ফ্রেশ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম। আমার বিগত 7-8 দিন ধরে প্রচণ্ড শরীর খারাপ, যার জন্য আমি ফুললি বেড রেস্টে আছি। তো তার জন্য তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে না, আমি বাইরে যেতে পারছি না তার জন্য। তো এই ভিডিওটা, আনবক্সিংয়ের ভিডিওটা আমার কাছে ছিল। এটা আমি অসুস্থ হওয়ার 7-8 দিন আগেকার ভিডিও। আমি ফ্লিপকার্ট থেকে আমার নেল আর্টের জন্য কিছু প্রোডাক্টের দরকার ছিল, সেগুলো অর্ডার করেছিলাম। তো সেই ভিডিওটাই ছিল। তো ভাবলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে না, তো এই আনবক্সিংয়ের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আর আশা করছি খুব তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে যাব, আবার বাইরে বেরোতে পারবো। দেন আমি তখন নতুন ভিডিও শ্যুট করে তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন ভিডিও আপলোড করব। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবে না। তো দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।